বাহ বাহ বাহ, বাহ। রবিবারে দুপুরবেলা খুব সুন্দর একটা গান হচ্ছে। কি সব, হ্যাঁ ওটাই একটা ডিজাইন হয়ে গেল তো, এবার ডিজাইন হয়ে গেছে, আর কিছু করার নেই, ওটাই ডিজাইন। দেখ সব চলে আসছে উপরে উপরে। বাউন্ডারিটা আরো যদি উঁচু উঁচু করতিস তাহলে ভালো হতো, বাউন্ডারিটা ডাউন হয়ে সব এদিক ওদিক হয়ে গেল, ভালো হলো না যে। হিন্দুপুরে বাহ, এই দেখ দেখ, এবার বলবি না যে কেন বেরিয়ে যায়, দেখেছিস সব বলে এদিকে বেরিয়েছে। এই যে উঁচু নিচু হচ্ছে না, উঁচু নিচুর বলে সব এদিক ওদিক হয়ে গেছে। এই যে এত এত দেয়া আছে, সময় নিয়ে নিয়ে করতে হবে। বুঝতে পেরেছি। প্রত্যেকটা গান ভালো হচ্ছে।